শ্রী গুরু বন্দনা করি, তাহার চরণ ধরি। শ্রী ভকতি সিদ্ধান্ত প্রভুপাদ, আর যত শিক্ষা গুরু, সবে বাঞ্ছা কল্পতরু। কৃপা করো, কৃপা করো, ঘুচুক বিষাদ। রূপ সনাতন প্রভু, গৌরীয় আচার্য বিভু, আর সেই ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট। বৃন্দাবনে যে সংঘাট মিলে প্রভু দাস রঘুনাথ, গোস্বামী প্রভুর গণ, আশ্রয় সেই চরণ। অন্য মর কিছু আশা নাহি আর, তার মধ্যে যে শ্রীজীব উজ্জ্বল আচার্য দীপ, দিয়াছেন চরণেতে ঠাঁই। আমি সে দুর্মতি অতি, বিষয় ভোগেতে মতি। কৃপা করো আনিলোটা নিয়াম, মূর্খ মুই নিচতি। শ্রী সিদ্ধান্ত সরস্বতী, কৃপা বাড়ি দিল সে সিঞ্চিয়া। পতিত পাবন প্রভু, নিত্যানন্দ গৌর বিভু। শ্রী অদ্বৈত কৃপা পারাবার, শ্রীবাসাদি গদাধর। কৃপা করো এ কিঙ্কর, বুঝিলাম তব কৃপা সারু। বৃন্দাবনে রম্যস্থান, সেবা কুঞ্জ তার নাম। শ্রী রাধা দামোদর স্থিতি, তাহার চরণ মুই একান্ত আশ্রয় লই। কৃপা করি করো মোরে গতি, শ্রী গীতার গান এই তোমার চরণে তুই লহ মোরে। এই পুষ্পাঞ্জলি কি জানি কি লিখি আমি, একান্ত ভরসা তুমি। যে লেখাও সেই পদাবলী, অভয় চরণ তব আশ্রয় সর্বদা রব। এই মোর নিত্যকাল আশা, ভক্তি বেদান্ত বলে। আমি কিন্তু দাস হলে, বিমোচন মায়ার এ ফাঁস। গীতার গান প্রথম অধ্যায়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব সর্ব
কি করিল তারপরে কহত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসয়ে সন্দিগ্ধ হৃদয়। সঞ্জয় কহিল, রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্য সজ্জা সাজানো দেখিয়া রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। আচার্য চাহিয়া দেখো মহতি সেনানি, পাণ্ডব পুত্র রচিয়াছে বহু নানা স্থানে। তবু শিষ্য বুদ্ধিমান দ্রুপদের পুত্র সাজাইল এই সব করি এক সূত্র। এই স্থানে বর্তমান বহু যোদ্ধাগণ, ভীমার্জুন সম তারা ধনুর্ধারী হন। যযুধান বিরাট দ্রুপদ মহারথী সব, দৃষ্ট কেতু চেকিতান কাশীর পুণ্ডব। পুরুজিত কুন্তি ভোজ শৈব রাজগণ, যুধামনু বিক্রান্ত নহে সাধারণ। বীর্যবান বিক্রান্ত নহে সাধারণ। বীর্যবান যেই সৌভদ্র দ্রুপদয়, সকলেই মহারথী কেহ নহে হে নেয়। আমাদের মধ্যে যারা বিশিষ্ট মহান, দ্বিজোত্তম শুনো তাহা করিয়া মানন। সেনাপতি যে যে সব মম সৈন্য পাশে, সংগার্থে তোমারে কহি অশেষ বিশেষে। আপনি আর পিতামহ ভীষ্ম দিগগণ, কৃপাচার্য রণজয়ী হয় একত্রে বর্ণন। অশ্বত্থামা বিকর্ণাদি সৌমদত্তে আর, যথাযথ তথা তথা সৈন্য সে অপার। আর যে অনেক বীর আমারও লাগিয়া আসিয়াছে হেতা সব, জীবন তাই জিয়া নানা অস্ত্র পানি সব যুদ্ধে বিশারদ। এরা সব হয় মোরে যুদ্ধের সংসদ। অপর্যাপ্ত মম সৈন্য ভীষ্ম সেনাপতি, পর্যাপ্ত ওদের সৈন্য ভীম যার গতি। যথাস্থানে স্থিত থাকি আপনি সকলে, রক্ষ ভীষ্ম পিতামহে হেন যুদ্ধস্থলে। তবু সেই পিতামহ বৃদ্ধ কুরুপতি, হর্ষ উৎপাদনে যবে কইল স্থিরমতি। সিংহনাদে বাজাইল শঙ্খ সেই বীর, উচ্চ স্বরে সেই সব অতীব গম্ভীর। শুনি সেই শত্রুরব
যত শঙ্খ ভেরি গোমুখ পনবনাক বাজিল সত্তরি, সহসা উঠিল সেই রণের ঝঙ্কার, তুমুল হইল শব্দ বহুল অপার, তার পর সে তো অশ্বরথেতে বসিয়া আসিল যে যুদ্ধে নিযুক্ত হইয়া, মাধব আর পাণ্ডব দিব্য শঙ্খ ধরি, বাজাইল পরে পরে অপূর্ব মাধুরী, ঋষিকেশ ভগবান পাঞ্চজন নীরবে, ধনঞ্জয় বাজাইল দেবদত্ত সবে, বিশ্বকর্মা ভীমসেন বাজাইল পরে পৌণ্ড্র নাম শঙ্খ, সে অতি উচ্চ স্বরে, যুধিষ্ঠির ধরে শঙ্খ রাজা কুন্তি পুত্র, অনন্ত বিজয় সেই ঘোষণা সর্বত্র, নকুল বাজালো শঙ্খ সুঘোষ তার নাম, সহদেব বাজাইল মণিপুষ্পক নাম শঙ্খ, তার পরে একে একে যত মহারথী, ধনুর্ধর কাশীরাজ শিখণ্ডী সারথী, দৃষ্টদ্যম্ন বিরাটাদি বীর শেষাত্তকী, মহাযোদ্ধা পারে যারা যুজিতে একাকী, দ্রুপদ আর দ্রৌপদেও পৃথিবীতে, সৌভদ্র বাজালো শঙ্খ যার যার মতে, সে শব্দ ভাঙ্গিল বুক ধাত্র রাষ্ট্রগণে, আকাশ ভেদিল পৃথিবী কাঁপিল সঘনে, কপিধ্বজ দেখি ধাত্র রাষ্ট্রের গণের যুদ্ধের সাজায় সেথা মিলিল, যুদ্ধের সজ্জায় সেথা মিলিল অচিরে, নিজ অস্ত্র ধনুর্বাণ যথাস্থানে ধরি, যুদ্ধের লাগিয়া সেথা স্মরিল শ্রীহরি, মহিপথে পাণ্ডুপুত্র কহে ঋষিকেশ, উভয় সেনার মাঝে রথের প্রবেশ, যাবত দেখিয়া এই যুদ্ধকামী গণে, তাবত রাখিবে রথ অচ্যুত এখানে, দেখিবারে চাহিকিবা আসিয়াছে হেতা, তাহার সহিত হবে যুদ্ধবারে যেথা, যুদ্ধকামী গণে আজ নিরখিব আমি, দুর্বুদ্ধি ধাত্র রাষ্ট্রের জন্য যুদ্ধকামী, সে কথা শুনিয়া ঋষিকেশ ভগবান উভয় সেনার দিকে হইল আগুয়ান, উভয় সেনার মধ্যে রাখি রথোত্তম কহিতে কহিল কৃষ্ণ হইয়া সম্ভ্রম, দেখো পার্থ সমবেত ধাত্র রাষ্ট্রগণ, ভীষ্মদ্রোণ প্রমুখাত যত যোদ্ধাগণ, তার পর দেখি পার্থ যোদ্ধা পিতৃগণ, আচার্য মাতুল আদি পিতৃসমূহন, দেখি পুত্র পৌত্রাদি যত সখাজন, আর সব বহু লোক আত্মীয় স্বজন,
শ্বশুরাদি কুটুম্বীরও নাহি পারাবার, উভয় পক্ষীয় সৈন্য সে হইল অপার। তাদেরও দেখিল পার্থ সবই বান্ধব কম, কাঁপিল হৃদয় তার বিষণ্ণ বৈভব, কৃপাতে কাঁদিল মন অতি দয়াবন, বিষণ্ণ হইয়া বল শুনো শুনো ভগবান। অর্জুন কহে কৃষ্ণ এ স্বজন, রণাঙ্গনে আসিয়াছে করিবার রণ, দেখিয়া আমার গাত্রী হইয়াছে রোমাঞ্চ, মুখ মধ্যে রস নাই এ যে মহাবাঞ্চ, কাঁপিয়াছ শরীর মোর সহিতে না পারি, গান্ডীব খসিয়া যায় কি করিয়া ধরি, জ্বলিয়া উঠিছে ত্বক মহাতাপবান, হইও না বন্ধু আরো আগুয়ান, অস্থির হইয়াছি আমি স্থির নাহি মন, সব ভুল হয়ে যায় কি করি এখনো, বিপরীত অর্থ দেখি শুনো কেশব, এ যুদ্ধে কাজ নাহি হল পণ্ড সব, কোনো হিত নাহি হেতা স্বজন সংহারে, যুদ্ধে মোর কাজ নাহি ফিরাও আমারে, হে কৃষ্ণ বিজয় মোর নাহি সে আকাঙ্ক্ষা, রাজ্য আর সুখ শান্তি সবই আশঙ্কা, যাদেরও লাগিয়া চাহি সুখ ভোগ শান্তি, তারাই আসিয়াছে হিতা দিতেছে অশান্তি, ধন প্রাণ সব ত্যাজে মরিবার তরে, সবাই এসেছে হেতা কি যায় এ মরে, এসেছে আচার্য পূজ্য পিতার সমান, সঙ্গে আছে পিতামহ আর পুত্রগণ, মাতুল শ্বশুর পৌত্র কত যে কহিব, শালা আর বান্ধবী সবাই মরিব, আমি মরি ক্ষিতি নাহি এরা যদি মরে, এদেরও মরিতে নাহি দেখিবারে, ত্রিভুবন রাজ্য যদি পাইব জানিয়া, তথাপি না লয় তাহা এদেরও মারিয়া, ধাত্র রাষ্ট্রগণে মারি কিবা প্রীতি হবে, জনার্দন তুমি কৃষ্ণ আপনি কহিবে, এদেরও মারিলে মাত্র পাপ লাভ হবে, এমন বিপক্ষ শত্রুকে দেখেছে কবে, এই ধাত্র রাষ্ট্রগণ সভা বান্ধব হয়, উচিত না হয় হয় কার্য তাহাদের ক্ষয়, স্বজন মারিল বলো কেবা কবে সুখী, সুখ হলে শোনাহি মাত্র সব সুখ দুঃখী, যদ্যপি এরা তাহি নাহি দেখে লোভীজন, কুলু খায় মিত্র দোহ সব অলঙ্ঘন, এসব পাপের রাশি কে বহিতে পারে, বুঝিব তুমি তো সব বুঝাবে আমার, উচিত কি নাহি এই পাপ নিবৃত্তি, বুঝা কি উচিত নাহি সেই কৃপবৃত্তি, কুলক্ষয় সেই দোষ জানো জনার্দন, এত বেব এ যুদ্ধ করো নিবারণ, কুলক্ষয় কুলসূত সনাতন ধর্ম নষ্টে প্রাদুর্ভাবে হইল অধর্ম, অধর্মের প্রাদুর্ভাবে কুল নারীগণ পতিতা হইবে সব কর অন্বেষণে, দুষ্টা স্ত্রী হইলে জন্মে বন শঙ্কর দল, বর্ণ শঙ্কর হলে হবে নরকের ফল, যেই সে কারণ হয় বর্ণ শঙ্করে, কুলো ক্ষয় কুলো ঘানি সেই অপরে, নরকে পতন হয় লুপ্তর পিণ্ড জন, তারি বারে নাহি কোনো উপায়ে এ জন্য, কুল ধর্মের নষ্টকারী বর্ণ শঙ্কর, ফলে শাশ্বত জাতি ধর্ম উৎসাদিত হলে, নরকে নিয়ত বাসে মনুষ্যের হয় যা, তুমি জানো জনার্দন সে সব বিষয়,
আমি শুনিয়াছি তাই সাধু সন্ত মুখে, নরকেরও পথে চলি কে রহিবে সুখে। হায় হায় মহাপাপ করিতে উদ্যত হইয়াছে আমার, শুধু হয়ে কলুষিত। রাজ্যের লোভেতে পরে দুষ্কর্ম করি, সজ্জন হন নই উচিত কি হরি। যদি ধাত্র রাষ্ট্রগণ আমারে মারিয়া এরণে এ রাজ্য লইল বিশত্র বুঝিয়া, সেও ভালো মনে করি যুদ্ধ সে অপেক্ষা, বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতিজ্ঞা। এই কথা বলিয়া পার্থ নিশ্চিন্ত হইল, রথগ্রস্ত যুদ্ধ মধ্যে অস্ত্র সে ত্যাজিল। শোকেতে উদ্বিগ্ন মানা অর্জুন সদা, বিষাদে যোগ নাম এই গীতার বিষয়। ভক্তি বেদান্ত কহে সে গীতার গান, শুনো যদি শুদ্ধ ভক্তি কৃষ্ণগত প্রাণ। ইতি বিষাদ যোগ নামক শ্রী শ্রী গীতার প্রথম অধ্যায় সমাপ্ত।